রুরুর সর্পহিংসা। সৌতি বলে, অবধান কর মুনিগণ, এই রূপে ভৃগুপুত্র হইল চবন। প্রমতি নামেতে হইল চবন তনয়, তাহার তনয় হইল রুরু মহাশয়। প্রমোদরা ভার্যা তার পরমা সুন্দরী, যাহার জননী হয় মেনকা অপ্সরী। কতকালে মৈলকন্যা সর্পের দংশনে, দেখি শোকাকুল হইল যত বন্ধুগণে। ভার্যার মরণ শোকে প্রমতি নন্দন, একাকী অরণ্য মধ্যে করয়ে ক্রন্দন। মুনির ক্রন্দন শুনি যত দেবগণ, দেবদূত পাঠাইল প্রবোধ কারণ। দেবদূত বলে, রুরু কান্দ কি কারণে? মরিল তোমার ভার্যা আয়ুর বিহনে, ইহার উপায় আর নাহিক ত্রিলোকে। আছয় উপায় এক, কহিব তোমাকে। আপন অর্ধেক আয়ু যদি দেহ তারে, তবে পাবে নিজ ভার্যা কহিনু তোমারে। অর্ধ আয়ু দিব। রুরু কইল অঙ্গীকার, জিউক সে ভার্যা মোর, কর প্রতিকার। এত শুনি দেবদূত রুরুকে লইয়া যমের ভবনে গেল বিমানে চড়িয়া। যমেরে কহিল দূত সব বিবরণ, অর্ধ আয়ু স্ত্রীকে দিল প্রমতিনন্দন। ধর্মরাজ বলে, পাবে তোমার গৃহিণী, যাও যাও নিজালয়ে, যাও দ্বিজমণি। ধর্ম বলে, প্রমোদ দ্বারা জীবন পাইল, দেখিয়া প্রমতিপুত্র সানন্দ হইল। প্রতিজ্ঞা করিল রুরু ক্রোধে ততক্ষণে, মারিব ভুজঙ্গ যত দেখিব নয়নে। হাতে দণ্ড ভ্রমে রুরু সর্প অন্বেষণে, মারিল অনেক সর্প না যায় গণনে। একদিন ভ্রমে মুনি অরণ্য ভিতর, দেখিল দুণ্ডুভু সর্প অতি ভয়ঙ্কর। সর্প দেখি দণ্ড লয়ে যায় মারিবারে, দেখিয়া দুণ্ডুভ ডাকি বলে উচ্চৈঃস্বরে, কি দোষ করিনু আমি তোমার সদনে? অহিংসক জীবে মারো কিসের কারণে? রুরু বলে, দোষ গুণ না করি বিচার, সর্প পেলে সংহারিব প্রতিজ্ঞা আমার। দুণ্ডুভ বলিল, আমি নামে মাত্র সাপ, অহিংসক হিংসনে জন্মায় মহাপাপ। এতেক শুনিয়া রুরু ভাবিয়া তখন জিজ্ঞাসিল, কহ তুমি কোন মহাজন? সর্প বলে, ছিনু আমি মুনির কুমার, খগম নামেতে সখা ছিল আমার। তালপত্রে সর্প এক করিয়া রচন, সখারে দিলাম আমি রহস্য কারণ। সর্প দেখি মোহ গেল মুনির তনয়, ক্রোধ করি সাপ মোরে দিল মহাশয়। হীন বীর্য সর্প হইয়া থাকহ কাননে, পুনরপি বলে মোরে সদয় বচনে। অচিরে হইবে মুক্ত শুনো প্রাণ সখা, রুরুর সহিত যতদিন নহে দেখা। প্রমতির পুত্র তুমি ভৃগু বংশে জন্ম, ব্রাহ্মণ হইয়া কেন করো ক্ষত্রকর্ম? ব্রাহ্মণের কর্ম নহে লোকের হিংসন, স্বল্প দোষে দেখো মোর দুর্গতি লক্ষণ। অহিংসা পরম ধর্ম করহ পালন, ভয়ার্ত জনেরে রক্ষ করিয়া যতন। পূর্বে রাজা জন্মেজয় সর্প যজ্ঞ কইল, দয়ায় সর্পের কুল ব্রাহ্মণ রাখিল। আস্তিক নামেতে দ্বিজ জরৎ কারু শ্রুত, যাহার চরিত্র কথা শুনিতে অদ্ভুত। ররু বলে, কহ শুনি আস্তিক আখ্যান, কিরূপে নাগের কুল কইল পরিত্রাণ? কি কারণে সর্পযজ্ঞ কইল জন্মেজয়? কহ শুনি মুনিবর খণ্ডুক বিস্ময়। মুনি কহে, সেই কথা কহিতে বিস্তার, শুনিবারে চিত্ত যদি আছয়ে তোমার। মুনিগণে জিজ্ঞাসিলে কহিবে সকল, আজ্ঞা দাও যাব আমি আপনার স্থল। এত বলি দিব্যমূর্তি হইল ততক্ষণে, অন্তর্ধান হইয়া মুনি গেল যথাস্থানে। বিস্ময় জন্মিল রুরু মনো দুঃখে তাপে, আপনার গৃহে আসি জিজ্ঞাসিল বাপে। প্রমতি বলেন, আমি তাহা সব জানি, আস্তিকের উপাখ্যান অদ্ভুত কাহিনী। মহাভারতের কথা অমৃতের ধার, শ্রবণের সুখ ইহা বিনা নাহি আর। কাশিরাম দাসের প্রণাম সাধুজনে, পাইবে পরম প্রীতি যাহার শ্রবণে। জরৎকারু উপাখ্যান। জিজ্ঞাসিল রুরু তবে জনকের স্থানে, সর্পযজ্ঞ জন্মে জয় কইল কি কারণে?
প্রমতি বলেন, বৎস করো অবধান। মহাশ্চর্য সর্পযজ্ঞ, অপূর্ব আখ্যান। যাযাবর বংশে জন্ম জরৎকারু মুনি। যোগেতে পরম যোগী ত্রিজগতে জানি। স্বচ্ছন্দে ভ্রমিয়া গেল দেশ দেশান্তরে। উলঙ্গ উন্মত্ত বেশ সদা অনাহারে। একদা অরণ্য মধ্যে ভ্রমে তপোধন। এক গোটা গর্ত দেখে অদ্ভুত রচন। তার মধ্যে দেখে মনুষ্য কতজন। এক উলামূল ধরিয়াছে সর্বজন। অপূর্ব দেখিয়া জিজ্ঞাসিল মুনিবর, কি কারণে এত দুঃখ তোমা সবাকার? যে উলার মূল ধরি আছো সর্বজনে, মুশিক খুঁড়িছে মূল, না দেখো নয়নে? এক গোটা মূল মাত্র দৃঢ় আছে তৃণে। এখনই ছিঁড়িবে উহা ইন্দুর দংশনে। তবে তো পড়িবে সবে গর্তের ভিতর। এত শুনি পিতৃগণ করিল উত্তর। যাযাবর বংশে আমা সবার উৎপত্তি। নির্বংশ হইনু সেই হইল হেন গতি। ঋষি বলে, বংশে কেহ নাহি কি তোমার? বংশ রক্ষা করি করে সবার উদ্ধার। পিতৃগণ বলে, মাত্র আছে একজন। মূর্খ দুরাচার সেই বংশ অভাজন। না করিল কুলধর্ম বংশের রক্ষণ। জরৎকারু নাম তার, শুনো মহাজন। এত শুনি জরৎকারু বিস্ময় হইয়া, আমি জরৎকারু বলি কহিল ডাকিয়া, কি করিব? আজ্ঞা মোরে কর পিতৃগণ। যে আজ্ঞা করিবে তাহা করিব পালন। পিতৃগণ বলে, করো বনিতা গ্রহণ। পুত্র জন্মাইয়া করো বংশের রক্ষণ। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি, তপেতে তৎপর। পুত্র বন্তে যেই ধর্ম তোমাতে গোচর। মহাপুণ্য করি লোক না যায় যথায়। পুত্রবন্ত লোক সব তথাকারে ধায়। তে কারণে বিবাহ করহ মুনি বর। পুত্র জন্মাইয়া আমার সবা রক্ষা করো। পিতৃগণ বাক্য শুনি বলে জরৎকার, যত্নে না করিব বিভা মম অঙ্গীকার। মোর নামে কন্যা যদি যাচি কেহ দেয়, তবে সে করিব বিভা কহিনু নিশ্চয়। তাহার গর্ভেতে যেই জন্মিবে কুমার, তোমা সবাকার সেই করিবে উদ্ধার। শুনি অন্তর্ধান হইল যত পিতৃগণ। শূন্যেতে ডাকিয়া তবে বলিল বচন। বিবাহ করি জরৎকারু জন্মাও সন্ততি। সন্তান জন্মিলে হবে বংশের সদ্গতি। যেই বেনামূল সবে ছিলাম ধরিয়া, তুমি আছো তাই মূল আছে তো লাগিয়া। মুশিকে খুঁড়িতেছিল মুশিক সে নয়। মশারূপে আপনি সে ধর্ম মহাশয়। তাহা শুনি জরৎকারু করিল গমন। বহু দেশ দেশান্তর করেন ভ্রমণ। পিতৃগণ আজ্ঞা শুনি চিন্তে অনুক্ষণে। যাচি কন্যা দিতে কেহ নাহি কি ভুবনে? মহাবনে প্রবেশ করিল জরৎকার। কন্যাকার আছে দেহ বলে তিনবার। ছিল তথায় বাসুকীর অনুচর। মুনির সন্দেশ কহে বাসুকী গোচর। এত শুনি বাসুকী যে আনন্দ অপার। ভগিনী সহিত গেল যথা জরৎকার। মুনিবরে ফণিবর করে নিবেদন, আমার ভগিনী তুমি করহ গ্রহণ। মুনি বলে, এই কন্যা কোন নাম ধরে? সত্য করি কহ শুনি, না ভাণ্ডিহ মোরে। মোর নামে হয় যদি ভগিনী তোমার, বিবাহ করিব তবে কইনু অঙ্গীকার। বাসুকী বলিল, নাম ধরে জরৎকারী। তোমার লাগিয়া জন্ম লয়েছি সুন্দরী। যত্নে রাখিয়াছি আমি তোমার কারণে। তোমার আজ্ঞায় আনিলাম এতদিনে। এত বলি কন্যা দিয়া গেল ফণিবর। শুনি নাগ লোকে হইল আনন্দ বিস্তর। মহাভারতের কথা সুধা হইতে সুধা। কর্ণপথে করপান যাবে ভবক্ষুধা। বহু চিত্র কথা যত ব্যাস বিরচিত। অমর কিন্নর নর নাগের চরিত। বিবিধ বিপদ খণ্ডে যাহার শ্রবণে। আত্মশুদ্ধি বংশবৃদ্ধি পাপ বিমোচনে। সবাঞ্ছিত ফল হয় ইথে নাহি আন। হরিপদে মতি হয় জন্মে দিব্য জ্ঞান। এই কথা শ্রবণে সকল পাপ নাশে। গীত ছন্দে বিরচির তাহা কাশী দাসে।